আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগার্সের পক্ষ থেকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো পালসার ডাবল ডিস্ক বাইকের ইঞ্জিনের সাউন্ড প্রবলেম, এক কথায় বাজে সাউন্ড। তো ইনি আমার কাছে বাইকটি নিয়ে এসেছে। তো ইনি আর আগে বেশ কয়েকবার ট্রাই করছিল সম্ভবত। তো এনার কাছ থেকে শুনি যে আসলে সমস্যা কী আর কী অবস্থা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার গাড়ির যে সমস্যা সেটা হচ্ছে সাউন্ড প্রবলেম। আগে যে অরিজিনাল সাউন্ড ছিল সেই সাউন্ডটা এখন আর কি আসতেছে না। তার সাউন্ডটা একটু ফেটে ফেটে যাচ্ছে। এজন্য আমি কয়েক জায়গায় দেখাইছি এবং কয়েকজন আর কি টেকনিশিয়ান কাজ করছিল, কিন্তু আসলে আমি আশানুরূপ সাউন্ড পাই নাই। এর জন্য আজকে এনার কাছে নিয়ে আসলাম। দেখি, যদি ভাগ্য ভালো থাকে তাহলে ইনশাল্লাহ আমি সাউন্ড ভালো পাবো আশা করি। ইনশাআল্লাহ, ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন আমরা আগে সাউন্ডে দেখি, তারপরে সমাধান দেওয়ার চেষ্টা করি। বাইকটির এখন আপনারা সাউন্ড শুনুন। মানে কি বলবো, আপনার বাইক যখন চালাবেন তখন তো আপনার সাইলেন্সের সাউন্ড তো কানে লাগা দূরের কথা, আপনার ইঞ্জিনের সাউন্ড শুনলে হর্ন দিতে হবে না, এরকম একটা অবস্থা। তো চলুন, আসলে ইনি এই বাইকটা টাইমেনশন থেকে শুরু করে অনেক কিছু পরিবর্তন করছে। তো বাট বিষয়টা হলো যেটা সাউন্ডটা দুই রকমে আসতে পারে। একটি হলো ধরেন ইঞ্জিন বেয়ারিংয়ের কারণে, সেটা ইঞ্জিন বেয়ারিং যে কোনো একটা বেয়ারিং হতে পারে, অথবা ব্যালেন্সের সাউন্ড এরকম আসে না, ওয়েটের সাউন্ড আসতে পারে, বা অন্য অন্য বিষয়গুলো থাকতে পারে। তো এখন আমরা এই যে এরকম সাউন্ড আসলে আমরা সংক্ষেপে কিভাবে বুঝবো যে আপনার পুরো ইঞ্জিন খুলতে হবে কিনা, আপনার ব্যালেন্স, ওয়েট বা সেলফের বলের সাউন্ড কিনা। তো এটা আমরা সংক্ষেপে বোঝার জন্য যে কাজটা করব, চলুন আমরা কাজে চলে যাই। তো ক্লাস কভার খোলার পর মনে হলো যে আপনার এই সাইড থেকেই সাউন্ডটা আসতেছে, এটা ইঞ্জিন বেয়ারিংয়ের কোনো সাউন্ড হবে না। তো সেটা এখন আমরা চেক করব। অনেক সময় আপনার ইঞ্জিন বেয়ারিং থেকে, মেন ক্র্যাঙ্কের বেয়ারিং থেকেও আপনার কিন্তু সাউন্ডটা আসে। তো পালসার বাইকের এরকম সাউন্ড খুব কম হয়, অন্য অন্য বাইকের ক্ষেত্রে বিষয়টা ঠিক আছে, বাট পালসারের ক্ষেত্রে এরকমটা পাওয়া খুবই মুশকিল। তো ভিউয়ার্স, এখন আমাদেরকে ব্যালেন্স পেনিয়নটা খুলে নিতে হবে। তো ব্যালেন্স পেনিয়ন খোলা হওয়ার পর বাইকটি এখন আমরা স্টার্ট দেবো যে আসলে এই সাউন্ডটা আসে কিনা। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন আপনার বাইকের ইঞ্জিনের বেয়ারিং, কানেক্টিং রিং পিস্টন, টাইমেনশন এগুলোর কোনো সমস্যা নেই। তো যদিও এই টাইমেনশনটা পরিবর্তন করা আছে, তো এগুলো আমাদের কোনো সমস্যা নেই। এখন আমাদেরকে যেটা চেক করতে হবে যে ক্লাস হাউজিং বা ওয়েটের কোনো সমস্যা আছে কিনা। আর ক্লাস হাউজিং যখন খোলা হবে অবশ্যই এই টুলসটা, এই ছোটো টুলসটা ইউজ করবেন। এখানে কানেক্টার বা কোনো কিছু দিয়ে গুঁতাই দেবেন, অনেক সময় স্লিপ করলে আপনার হাউজিংয়ে কিন্তু স্পট হয়ে গেলেও কিন্তু এই বিস্তৃতি সাউন্ড আসবে। তো এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো এই ব্যাগটার ক্লাস প্লেটও নতুন লাগা হয়েছিল, টাইমেনশন এগুলো অনেক কাজ করা আছে, বাট সাউন্ড আপনার ঠিক হয়নি। তো সাউন্ড হলো এক জায়গায়, তো ওগুলো কাজ করলে আসলে সাউন্ড ঠিক হবে না। এই হাউজিংয়ের দাঁতগুলো চেক দিবেন যে আসলে কোথাও কোনো সমস্যা আছে কিনা বা স্পট হয়ে গেছে কিনা। তো ক্লাস হাউজিংয়ের কোনো সমস্যা পেলাম না।
তো এখন সমস্যা যেটা পাওয়া গেল সেটা হলো আপনার ওয়েট পেনিয়াম। এই ওয়েট পেনিয়ামটার আপনার সমস্যা, এই ওয়েট পেনিয়ামটা এর আগে রিপেয়ারিং করা হয়েছিল। তো দেখেন আপনার ওয়েট পেনিয়াম থেকে সাউন্ড আসতেছে। তো ভিউয়ার্স এই যে ওয়েট পেনিয়ামের, তো ভিউয়ার্স এই ওয়েট বেয়ারিংটার সমস্যা। তো এই ওয়েট বেয়ারিংটা এর আগে রিপেয়ারিং করা হয়েছিল। তো ওই ওয়েট বেয়ারিংটা যদি রিপেয়ারিং করা হয় সেক্ষেত্রে দেখা গেল যে আপনার টাইমেনশনের সাউন্ড, আপনার টাইমেনশন পরিবর্তন করলেন, তার সঙ্গে ওয়েট পেনিয়ামটা বা ওয়েট বেয়ারিংটা পরিবর্তন করলেন, দেখা গেল যে এখন সাউন্ডটা আপনার খারাপ হতে পারে। তো আমি এর আগেই বলছিলাম যে ওয়েটের বেয়ারিংটা পরিবর্তন তখনই করবেন যখন একদম নষ্ট হয়ে যাবে, তাছাড়া সবসময় ওয়েটের বেয়ারিং নষ্ট হয় না। আর এই রিপেয়ারিং করলে যখন লেদে এভাবে চেপে ধরে বেঁধে এই লকের জায়গাটা গ্রুপ করবেন, ওই সময়টা কিন্তু আপনার দেখা গেল যে বেয়ারিংটা চেপে গেলে এরকম সাউন্ড আসতে পারে। তো এখন এটা আমাদেরকে কমপ্লিট পরিবর্তন করতে হবে, তাহলে আশা করি সাউন্ড ক্লিয়ার হবে। তো ভিউয়ার্স এই যে আপনার হলো এটা আপনার নতুন ওয়েট, আর এটি হলো আপনার পুরাতন ওয়েট। তো আমরা এখন নতুন ওয়েটটা লাগাই দেবো, ইনশাআল্লাহ আপনার বাইকের ভালো একটা সাউন্ড বা ভালো পারফরমেন্স আসবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স আমরা শুধু ওয়েট পেনিয়ামটা লাগাচ্ছি, আপনার ব্যালেন্স পেনিয়াম আগের যেটা আছে ওটাই ঠিক আছে, তো ব্যালেন্সটা ঠিক আছে, তো ব্যালেন্স পেনিয়ামের এটা কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স ব্যালেন্স পেনিয়াম যেটা ছিল আমরা ওটাই বাইকের সঙ্গে যেটা ছিল ওটাই লাগাচ্ছি। তো লাগার সময় অবশ্যই টাইমিংটা ঠিক করে রাখবেন, আপনার ওয়েটের টাইমিংটা এখানে রাখবেন, আর বেবি পেনিয়ামের যে টিকমার্কটা এখানে ঠিক রাখবেন। তো টাইমিংটা অবশ্যই আপনার বেবি পেনিয়ামের টাইমিংটা এবং ওয়েটের টাইমিংটা ঠিক রাখবেন। তো ব্যালেন্সের উপরে পাতলা একটা ওয়াশার থাকবে, আপনার ভিতর সাইডে একটা ওয়াশার থাকবে, আর এখানে দেখবেন দুইটা সেন্টার পিন আছে এই কভারের। তো এখন ক্লাস অ্যাসেম্বলি লাগাবো, আপনার ক্লাস অ্যাসেম্বলিটা না ঠিক আছে, নতুন লাগাইছিল। বাইকটা রেডি, আমরা টেস্ট দিয়ে আসলাম। তো এখন ইঞ্জিনের সাউন্ডে শুনুন। একদম অরিজিনাল আরপিএমের একটা যে শিন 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 সাউন্ডটা, ওই সাউন্ডটাই আসতেছে। তো বিষয়টা হলো যেটা আরও 10-20-50 কিলো চলে ইঞ্জিনের সাউন্ড আরও ভালো হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানাই দেবেন, এবং আমার চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।